बिस्मिल्लाहिर रहमानिर रहीम शिखब सबाई मजा करे आमंत्रण जानाच्छि रकमारी लार्निंग एर बेसिक इंग्लिश ग्रामारे आजकेर सेकेंड क्लासटी देखार जोन्नो। आज के आम्रा शिखब सेंटेंस सेंटेंस काके बोले अर्थगत भावे सेंटेंस कत प्रकार एवं की की। प्रथमे आम्रा शिखब सेंटेंस काके बोले। A sentence is a combination of words arranged in such an order that it express a complete sense or meaning. अर्थात सेंटेंस हलो एमन कतगुलो शब्देर समष्टि जार द्वारा एकटी पूर्णांग अर्थ प्रकाश पाए। आरो सहज भाषाय बोलले सेंटेंस हलो एमन शब्द समष्टि जार द्वारा आमरा जा बोलते चाई बा जा लिखते चाई तार एकटी पूर्णांग अर्थ प्रकाश पाए। उपरोक्त संज्ञार आलोके आमरा सेंटेंसेर मध्ये तीन धरनेर बैशिष्ट्य खुजे पाई। नम्बर वन कम्बिनेशन अफ वार्ड बा शब्देर समष्टि कारेक्ट अर्डार बा शब्देर सुशृंखल बिन्यास कमप्लीटनेस अफ सेंस अर्थेर पूर्णांगता। एखन आमरा उदाहरण सह सेंटेंसेर तीनटी बैशिष्ट्य आरो भालोभावे बोझार चेष्टा करब। तुम्हारा स्क्रीन देखते पाच एक नम्बर लिखा आछे हि दो नम्बर लिखा आछे गोस हि हुम एवं तीन नम्बर लिखा आछे गोस हुम। हि एकटी मात्र शब्द एवं आमरा जानी जे सेंटेंस होते होले शब्देर समष्टि प्रयोजन एकटी शब्द दिए कखनोई सेंटेंस हय ना। दो नम्बरे आमरा शब्देर समष्टि पाच्छि अर्थात एखाने तीनटी शब्द आछे गोस हि हुम जार अर्थ होच्छे बाड़ी से जाए। समस्या होच्छे एखाने शब्देर सुशृंखल बिन्यास करा हयनि ताई एटाओ सेंटेंस ना। तीन नम्बरे आछे गोस हुम बाड़ी जाए एखाने अर्थेर पूर्णांगता पायनि के बाड़ी जाए ताई एई तीनटार कोनो एकटाओ सेंटेंस ना। जखन आमि बोलबो जे हि गोस हुम से बाड़ी जाए तखनी केवल एटा सेंटेंस होबे कारण एखाने आमार सेंटेंसेर तीनटा बैशिष्ट्यई विद्यमान। एखाने आमार सेंटेंसेर मध्ये शब्देर समष्टि आछे एखाने आमार शब्देर सुशृंखल बिन्यास आछे एबं एकटी पूर्णांग अर्थ आछे। आशा करी तोमरा एतटुकु बुझते पेरेछो। अर्थगतभावे सेंटेंस पाँच प्रकार अर्थात सेंटेंस जे अर्थ प्रकाश करे तार उपर भित्ति करे सेंटेंस के पाँच भागे भाग करा हुए छे। असार्टिव सेंटेंस विवृतिमूलक बा वर्णनामूलक वाक्य इंटारोगेटिव सेंटेंस प्रश्नबोधक वाक्य इम्पारेटिव सेंटेंस आदेश सूचक वाक्य ऑब्जेक्टिव सेंटेंस प्रार्थनामूलक बा कामनामूलक वाक्य एक्सक्लेमेटरी सेंटेंस विषय सूचक वाक्य। assertive sentence যে সেন্টেন্স দ্বারা কোনো কিছুর সম্পর্কে বিবৃতি বা বর্ণনা করা হয় তাই হলো assertive sentence। ফর এক্সাম্পল আলী ইজ এ গুড বয় এই সেন্টেন্সে আলী সম্পর্কে বিবৃতি বা বর্ণনা করা হয়েছে যে আলী একজন ভালো ছেলে। সাইফুল ইজ এ ডিসঅনেস্ট ম্যান এই সেন্টেন্সে সাইফুল সম্পর্কে বর্ণনা করা হয়েছে সাইফুল হচ্ছে একজন অসৎ ব্যক্তি। দিস ইজ এ রেড কালার কার এটা হচ্ছে একটি লাল রঙের গাড়ি এই সেন্টেন্সে গাড়ি সম্পর্কে বর্ণনা করা হয়েছে তাই এগুলো প্রত্যেকেই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স যে সেন্টেন্স দিয়ে প্রশ্ন করা হয় অর্থাৎ তুমি যখন কাউকে কোনো কিছু প্রশ্ন করবে তাই হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ফর এক্সাম্পল তুমি তোমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করছো হাউ আর ইউ তুমি কেমন আছো তুমি তাকে আবার জিজ্ঞেস করলে আর ইউ স্টুডেন্ট তুমি কি ছাত্র অথবা তুমি তাকে জিজ্ঞেস করলে হাউ ওল্ড আর ইউ তোমার বয়স কত এই যে তুমি তাকে প্রশ্ন করছো এগুলি হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স যে সেন্টেন্স দিয়ে আদেশ নিষেধ
অনুরোধ, নির্দেশ, উপদেশ ইত্যাদি প্রকাশ করা হয় তাকেই ইম্পারেটিভ সেন্টেন্স বলে। যেমন ধরো তোমার মা তোমাকে বলছেন ওপেন দ্য ডোর, দরজাটা খোলো। তুমি বাহিরে খেলতে যাবে, তোমার মা তোমাকে বলছেন ডু নট গো দেয়ার, সেখানে যেও না, তিনি তোমাকে নিষেধ করছেন। তোমার ছোট ভাই তোমাকে বলছে প্লিজ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার, দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও, সে তোমাকে অনুরোধ করছে। তোমার বাবা তোমাকে বলল স্পিক দ্য ট্রুথ, সত্য কথা বলো, তিনি তোমাকে উপদেশ দিচ্ছেন। অপটেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা মনের ইচ্ছা, কামনা, প্রার্থনা, আকাঙ্ক্ষা ইত্যাদি প্রকাশ করে তাকেই অপটেটিভ সেন্টেন্স বলা হয়। ফর এক্সাম্পল, ধরো তোমার বাবা তোমার জন্য দোয়া করছেন, মে আল্লাহ ব্লেস ইউ, আল্লাহ তোমার মঙ্গল করুন। তোমার মা তোমার জন্য দোয়া করছেন মে ইউ লিভ লং, তুমি দীর্ঘজীবী হও। এক্সক্লেমেটরি সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা মনের আবেগ, দুঃখ, রাগ, বিস্ময়, সুখ ইত্যাদি প্রকাশ পায় তাকেই এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। ফর এক্সাম্পল, তুমি খুব সুন্দর একটি পাখি দেখেছো, দেখার পর তুমি বলছো হাউ নাইস দ্য বার্ড ইজ, পাখিটা কতই না সুন্দর, তুমি অবাক হয়েছো, বিস্মিত হয়েছো, এটাই হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। তারপর হুররে উই ওন দ্য গেম, কি মজা, আমরা খেলাটাই জিতে গেছি, এই যে এখানে আমরা মনের আনন্দ প্রকাশ করছি, এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আশা করি তোমরা অর্থগতভাবে সেন্টেন্স যে পাঁচ প্রকার তা তোমরা বুঝতে পেরেছ। এ ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে রকমারি লার্নিংয়ের সাথেই থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের সব বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যেন সবাই শিখতে পারে। ধন্যবাদ সবাইকে রকমারি লার্নিংয়ের সাথে থাকার জন্য।